এই সামান্য এই কাকটির যদি এত ক্ষমতা থাকে তাহলে ভেবে দেখেছেন এই পাখিটির কত ক্ষমতা হবে। মোবাইলে দেখছেন তো তাই একটু একটু ভয় পাচ্ছেন। যদি হঠাৎ করে আপনার সামনে এসে দাঁড়ায় তাহলে আপনি মরবেন না ঠিকই, তবে অজ্ঞান অবশ্যই হবেন। তবে অনেক জ্ঞানী ব্যক্তি মানে এই ধরনের লোকেরা কমেন্টে এসে বলবে আরে এটা তো আমার পাড়ার পুকুরে দেখেছি। তবে আপনি যেটা দেখেছেন সেটা হচ্ছে এটা, এর নাম হচ্ছে শামুক খোল বা শামকেল। এ শুধু শামুক বা ঘোঙা খেয়ে বেঁচে থাকে, তবে সুবিল পাখি এর চেয়ে একদমই আলাদা। এরা কুমিরের বাচ্চা থেকে হাঁসের বাচ্চা, কখনো কখনো বাঁদরেরও বাচ্চা খেয়ে ফেলে। আর ক্ষমতার কথা বললে আপনি বুঝতেই পারছেন কত ক্ষমতা হবে।